মনে লঙ্কাটা দারুণ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে অনেকদিন পরে আমরা একটা ভিডিও নিয়ে এসেছি। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, অনেকদিন পরে আমরা নিয়ে এসেছি হিচকি চ্যানেল। আর স্পাইসি ফুড খেতে বলেছে, আর জল খাওয়া একদমই যাবে না, তো সেটাই আমরা দেখো লঙ্কা নিয়েছি দুটো, খুব ঝাল, মারাত্মক ঝাল। এখানে আছে আটটা ফুচকা, একটা করে ফুচকা খেতে হবে আর এটা কামড় দিতে হবে, খুব ঝাল কিন্তু। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর চ্যালেঞ্জ ভিডিওই করবো এখন করে, মানে এবারে চ্যালেঞ্জ ভিডিওগুলোই আনবো, কারণ অনেক পেন্ডিং রিকোয়েস্টগুলো পড়ে রয়েছে, সবার ভিডিওই আসবে, এবার সব আস্তে আস্তে আসবে। আর চ্যানেলে কেউ নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে করছি। মরমরে পিচকা, ওদিকে আমার ছেলেও খাচ্ছে। লঙ্কাটা দারুণ। ওহো, মরমরে ফুচকা। লঙ্কাটা হচ্ছে খুব ঝাল। আমার লঙ্কা শেষ কিন্তু। ঘেমে যাচ্ছি। তো তোমার এত আলু আছে, এই ফুচকা পড়ে আছে। শুরু হয়ে যাবে। এটাও খুব ঝাল। খেয়ে নেবো, শুকনো একটু দেবে? একটু শুকনো দেবে? তোমার নেবো। না সত্যি তো? হ্যাঁ। একদম ঝাল খেতে পারে না।
আমিও পারি না, মানে একদম যে পারি না পারি, লঙ্কাটা বড্ড বেশি ঝাল। দেখি কি তো বন্ধুরা ভয়েসটা একটু এখানে মিউট করে দিয়েছি, আমার ছেলে খুব চেঁচাচ্ছিল এই টাইমটায়, শুনতে ভালো লাগতো না। আর এখানে আমার হাজব্যান্ড হাসাচ্ছিল খুব, মুখ চোখ লাল হয়ে যাচ্ছিল বলে। কি বাবা, কি বাবা জুম করে দেখা দিই, বাবুকে কোলে নিয়ে নাও। আরে আরে লাল পানা বউ, লাল পানা বউ। চিপস দিচ্ছি, চল। আরে ক্যামেরাটা ইয়ে করে দাও, জুম আউট করে দেবো। একটু নাক মধ্যে কিছু দাও। না মজা, হ্যাঁ ও ধান কেটে গেছে, একটু কমেছে। মনে এবার একটু জল খেতে পারি, খেতে মারণ করছি। আচ্ছা এবার খাও, অনেকক্ষণ হয়েছে। ক্যামেরাটা বন্ধ করছি বন্ধুরা, ঠিক হয়ে গেছে, আমি কথা বলছি। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের হিচকি চ্যালেঞ্জ ভিডিও আর ফুচকা চ্যালেঞ্জ খেলাম। ফুচকা বেশি খেয়ে নিয়েছি ওর কাছ থেকে, আমার খুব ঝাল লাগছিল, লঙ্কাটা সত্যি খুব ঝাল। এক পিস শুধু শুকনো ফুচকা বেশি দিয়েছে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলে কেউ নতুন এসে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই বেশি কিছু বলতে পারছি না, ঘেমে গেছি গরমে, আর ফ্যানও চলছে না, চুলটা বেঁধে নিয়েছি আমি। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা। আর তোমাদের ভিডিওগুলো অবশ্যই আনবো, সাপোর্ট করো।